যদি বুঝে না হয় তোর ভাই বললো তো চাই দিন খেলবই না আর আমাদের ফাইনাল উঠবো না ফাইনালে লাস্টের হাতে কালকে আমার কইতাছে যদি না ওঠে না উঠবো মানে হেয়ার কনফিডেন্স অনেক বেশি হৃদয় বল খেলে ডাই নেই বা ভাবে যায় না সারি গেল সাইড দিয়ে আমার লাগবে ওই সাইডে পশ্চিম সাইড দিয়ে আমার